হ্যালো বাচ্চারা, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আমি তোমাদের সকলের প্রিয় মোহাম্মদ বনিয়ামিন ভাইয়া চলে আসছি আরও একটা নতুন লাইভ ক্লাস নিয়ে। জীবনের অর্ধেকটা চলে গেল শুধুমাত্র তোমাদের এই কানেক্টর, রাইট ফর্ম অফ ভার্ব বা কমপ্লিটিং সেন্টেন্স পড়াইতে। আমি গত ছুটির আগে আমি যে বললাম যে 1 মাসের বিরতিতে যাব, তার আগে লাস্ট সাইকেল 1-এ যে লাস্ট ক্লাসটা নিয়েছিলাম স্বপ্নপূরণ প্রিমিয়াম ব্যাচে, সেইটাতে আমি কানেক্টরের ক্লাসই নিছি। তারপরে আমি যখন পোস্ট করছি যে কোন টপিকের ক্লাস চাও তোমরা, যে কোনো 2টা টপিকের ক্লাস বলতে হবে, তো সবাই বলছে রাইট ফর্ম অফ ভার্ব আর কানেক্টর, রাইট ফর্ম অফ ভার্ব আর কানেক্টর। মানে এখনও তাদের কানেক্টরের সব থেকে বেশি সমস্যা, কারণ হচ্ছে তাদেরকে যে পড়তে বলি বাসায়, এই পড়াটা পড়ে না। আমি যে ওয়ার্ডের মিনিংগুলো, যে কনজাংশনের মিনিংগুলো পড়তে বলি, সেগুলো বাসায় বসে বসে পড়ে না। যদি পড়তো 2 থেকে 3 দিন আগে মানে প্রবলেম সলভ হয়ে যাইতো, কিন্তু পড়ে না, পড়তে বসে না ছেলেপেলেরা। তো যাই হোক, তোমার দোষ, আমারই ভুল। আজকে হচ্ছে আমরা কানেক্টরটা আবার পড়বো, শর্টকাটে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে যাও, ক্লাস একটু পরেই শুরু হবে ইনশাল্লাহ। আচ্ছা, আগে একটু আমাকে জানাও তো যে আমার কথাগুলো ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, একটু জানাও আমাকে কমেন্টে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছ একটু আমাকে দ্রুত কমেন্টে জানাও যে সব কিছু ঠিক আছে কিনা, আমি এর মধ্যে ক্লাসটা একটু শেয়ার করে দেই। আচ্ছা, অলরেডি 200+ স্টুডেন্ট চলে আসে। আচ্ছা, কালকে দেখলাম এই জিনিসটা, তোমরা গতকালকে ক্লাস করতেছিলে 700-800 স্টুডেন্ট, ক্লাস শেয়ার করছো মাত্র 150টার মতো। এটা খুব খারাপ বিষয়। তোমাদের উচিত ক্লাসগুলো শেয়ার করা তোমাদের বন্ধু বান্ধবী যারা আছে তাদের কাছে বা অন্যান্য জায়গায়। দেখো, তোমাদের যারা 24 ব্যাচের আসো, তোমাদের অলরেডি পরীক্ষার ডেট দিয়ে দিছে। আর যারা ফার্স্ট ইয়ারে আসো 25 ব্যাচে, তোমাদের তো ফার্স্ট ইয়ার শেষের দিকে। তো তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টেরই উচিত ক্লাসটা শেয়ার করা, কারণ ইংরেজিতে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই প্রবলেম থাকে। আবার ইংরেজির মধ্যে দেখা যাচ্ছে এই যে এই টপিকটা যেটা কানেক্টর, এটাতে অনেকের প্রবলেম আছে। তো তোমাদের অধিকাংশ স্টুডেন্টেরই উচিত ক্লাসটা শেয়ার করা, অন্তত নিজের টাইম লাইনে। কারণ তোমার যে সকল ফ্রেন্ড, তারা তো তোমার আইডিতে অ্যাড আছে ফেসবুকে, তাই না? একজন হলেও তো অ্যাড আছে। তো তুমি যদি নিজের আইডিটা ক্লাসটা শেয়ার করো নিজের আইডিতে, তাহলে সে তো ক্লাসটা দেখতে পাচ্ছে। এখন তুমি তো আর বাড়িতে বসে বুঝতে পারতেছো না কার কার প্রবলেম আছে ইংরেজিতে। ধরে নিতে পারো ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এটা কিন্তু প্রবলেম। কারণ 100 জনের মধ্যে একটা কলেজের 20 থেকে 25 জন স্টুডেন্ট ফেল করে শুধুমাত্র এই ইংরেজিতে। তো ইংরেজিতে সবাই কিন্তু খুব একটা ভালো না। এই জন্য সবার উচিত ক্লাসটা শেয়ার করে দেওয়া। তো চুপচাপ বসে না থেকে ক্লাসটা একটু শেয়ার করো 1 মিনিটের মধ্যে। 1 মিনিটের মধ্যে সবাই একটু ক্লাসটা দ্রুত শেয়ার করে দাও। 1 মিনিটের মধ্যে আমরা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। আচ্ছা, আমি ক্লাসটা শেয়ার করতেছি আমাদের গ্রুপ আর পেজগুলোতে, তাহলে দেখা যাচ্ছে যে স্টুডেন্টগুলো সেগুলোতে আছে, তারা আমাদের সাথে ক্লাসে যুক্ত হইতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, মোটামুটি শেয়ার করা শেষের দিকে, শেষ। এখন আমরা হচ্ছে ক্লাসে চলে যাই। মোটামুটি 350 মতো স্টুডেন্ট চলে আসছে। কি ভাই, তোমরা শেয়ার করো না কেন? কি সমস্যা? সমস্যাটা কি? এখন প্রসেসর অনেক স্লোলি কাজ করতেছে। দেখছো, এতক্ষণ বলা না বলা সমান। তোমাদেরকে বললাম যে শেয়ার করতে, এখন ক্লাস করতেছে
50-এর উপরে স্টুডেন্ট, 360 জন মতো। ক্লাসটা শেয়ার হয়েছে মাত্র 40টা, যে 40টার মধ্যে 10টা মনে হয় আমি শেয়ার করলাম এতক্ষণ। যাক, ব্যাপার না। কারো যদি এই রমজান মাসেও নিজের থেকে মানুষের উপকার করার ইচ্ছা না থাকে তাহলে বলে হবে না। আমার যদি এরকম তোমাদের মতো মন মানসিকতা থাকতো যে আমি কারো উপকার করব না, যার ইচ্ছা ক্লাস করলে করবে, না করলে না করবে, এরকম যদি মন মানসিকতা থাকতো তাহলে আমাদের যে পেইড কোর্স আছে শুধুমাত্র সেটাতে ক্লাস নিতাম, ফ্রিতে তোমাদের উপকার করতাম না। তো এই জিনিসগুলো আসলে নিজের থেকে আশা লাগে, মানুষ বলে কয়ে হয় না জিনিসগুলা। এই যে মানুষের উপকার করা, মানুষের ভালো চাওয়া, এই জিনিসগুলা পরিবার থেকে ছোট থেকে যদি শিক্ষা না দেয় যে কিভাবে মানুষের উপকার করতে হয়, তাহলে এই জিনিসগুলো সহজে আসে না। এখন শুনতে খারাপ লাগলেও এই জিনিসগুলো সত্যি। যারা শেয়ার করেনি তারা হয়তো ভাববে ভাই আমার পরিবার নিয়ে কথা বললো, এত বড় কথা বললো। বিষয়টা অনেকটা এরকমই। আমি ক্লাস নেওয়ার একটাই উদ্দেশ্য যে আমার কাছে যে ব্রেনটা আছে, আল্লাহ আমাকে যে মেধা দিছে সেইটা দিয়ে তোমাদের উপকার করা, আমার এই ব্রেনটা তোমাদের সাথে শেয়ার করা। কিন্তু তোমাদের এই মন মানসিকতাটা নাই যে আমি আমার বন্ধু বান্ধবী যারা আছে আমিও তাদেরকে একটু শেয়ার করি এই জিনিসটা। এই শেয়ার করার মন মানসিকতা তোমাদের মধ্যে নাই। অথচ তোমাদের উচিত ছিল ক্লাসটা শেয়ার করা। মোটামুটি 500 জন মতো চলে আসছে, তো ক্লাসটা শুরু করি। চলো, আমাদের আজকের টপিক হচ্ছে কানেক্টর। আমাদের আজকের টপিক কি? আমাদের আজকের টপিকের নাম হচ্ছে কানেক্টর। আজকে পিঙ্ক কালার পড়াই, কানেক্টর। আচ্ছা, কানেক্টর, এখানে কানেক্টর জিনিসটা আসে কানেক্ট থেকে। কি থেকে? মানে আসছে বলতে আমরা সহজে বোঝানোর জন্য বললাম। কানেক্ট মানে কি? কানেক্ট মানে হচ্ছে কানেক্ট করা, সংযুক্ত করা বা যুক্ত করা, একটার সাথে আর একটা যুক্ত করা। এই যে আমি তোমাদের সাথে যুক্ত হয়েছি এখন কিসে? লাইভ ক্লাসের মাধ্যমে। এই যে তাহলে আমরা কি করেছি? আমরা হচ্ছে কানেক্ট হয়েছি, তাই না? আমি এবং তুমি, আমরা দুইজন কি হয়েছি? কানেক্ট হয়েছি। কি? এই লাইভ ক্লাসে। এই যে কানেক্ট হওয়া, এটাকে বলা হচ্ছে কানেক্টর। আমরা পার্টস অফ স্পিচের মধ্যে যে কনজাংশন আছে, কনজাংশন, সেই জিনিসটা হচ্ছে কানেক্টর। মানে একটু পার্থক্য আছে কিন্তু অনেকটাই এই জিনিস। এই যে কনজাংশন অর্থ কি? অর্থাৎ হচ্ছে কানেক্ট করা, একটার সাথে আরেকটা কানেক্ট করা, এটা হচ্ছে কনজাংশন বা কানেক্টর আমরা যেটা বলি। আরো সহজ ভাষায় আমি যেভাবে তোমাদেরকে বলি, গত ক্লাসে বলছিলাম যে এই কানেক্টরটাকে আমরা বাস্তব জীবনের সাথে তুলনা করলে বলতে পারি যে এটা হচ্ছে কাজী সাহেব। কি সাহেব? এটা হচ্ছে কাজী সাহেব। কাজী সাহেবের কাজ কি? কাজী সাহেবের কাজ হচ্ছে বর আর বউয়ের মধ্যে সম্পর্ক তৈরি করা, এই দুইটাকে কানেক্ট করা। ধরো কাজী সাহেব, আমার ডান পাশে আছে, মনে করো যে কি ডান পাশে আছে, এটা কমন নাম নেই বাংলাদেশের মধ্যে। ধরো ডান পাশে আছে হচ্ছে মেহেদি আর বাম পাশে আছে হচ্ছে সাদিয়া। কে কে? ধরো এক পাশে আছে হচ্ছে মেহেদি আর এক পাশে হচ্ছে সাদিয়া। এখন এ হচ্ছে ছেলে আর এ হচ্ছে মেয়ে, একজন আরেকজনকে চেনে না বা জানে না। এখন এদের সম্পর্ক পাল্টাই যায়। একটা গান আছে না, সম্পর্ক বদলে গেল একটি পলকে। এদের সম্পর্কগুলো একটা পলকে বদলে দিতে পারে কাজী সাহেব। এ যখন এই দুইটার বিয়ে দিবে, এই দুইটার যোগ করবে, এই দুইটাকে কানেক্ট করবে, তখনই বিয়ে হবে এবং তারা এক হবে। তাহলে এই যে এক হওয়ার কাজ, এটা কে করে? কাজী সাহেব। আর ইংরেজিতে এই কাজী সাহেবের দায়িত্ব পালন করা হচ্ছে কানেক্টর, যেটা তোমাদের গ্রামারের মধ্যে আছে। বুঝতে পারছো? তাহলে কানেক্টর কি করে? কানেক্টর দুইটা জিনিসের মধ্যে যুক্ত করে। এখন যুক্ত কেন করবে বা কেন দরকার? আমরা আলাদা আলাদা রাখবো। অনেকে আছে না যারা সিঙ্গেল থাকতে থাকতে এমন পর্যায়ে গেছে যে মানুষের ভালো দেখতে পারে না। কেউ বিয়ে শাদী করলেও বলে যে শালাদের বিয়ে টিকবে না বেশি দিন। এরকম সিঙ্গেল থাকতে থাকতে এরকম পর্যায়ে অনেকে চলে যায় ডিপ্রেশনে। তো তুমি বলতে পারো যে এদেরকে আমি বিয়ে দিব না, আলাদা রাখবো। কি সমস্যা? সমস্যাটা হচ্ছে, দেখো, তুমি যখন আলাদা আলাদা রাখবে তখন জায়গা অনেক বেশি লাগবে, সমস্যা অনেক বেশি হবে। কিরকম? আমরা যদি বলি, ধরো দুইটা ছেলের কথা বললাম, ধরো আমি বললাম মেহেদি ইজ এ বয়, আবার আমি বললাম বনি ইজ এ বয়। এই দুইটা যখন আমরা আলাদা আলাদাভাবে লিখতেছি যে মেহেদি ছেলে, বনি হচ্ছে ছেলে,
তখন কিন্তু দেখো যে আমাদের অনেকগুলো জায়গা লাগতেছে। কথা কিন্তু একটাই, যে বনি ছেলে মেহেদিও ছেলে, কথা একটাই না? এই দেখো এই জায়গা থেকে এই জায়গায় এই দুটো সেম না, এই দুটো একই না? এটাতে যা আছে ইজ এ বয়, এটা তো তাই আছে ইজ এ বয়। পার্থক্য কোথায়? মেহেদি আর বনি, মেহেদি আর বনি। তো আমরা কি করতে পারি? এই দুইটা এক করে দিতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি বনি অ্যান্ড মেহেদি, আর এখানে ভার্বটা শুধু প্লুরাল করে দিতে হবে, বাস হয়ে গেল। তাহলে আমাদের কি হচ্ছে, আমাদের পুরো একটা লাইন আর লেখা লাগলো না, একটা লাইন বাঁচে গেল, আর জিনিসটা দেখতে সুন্দর লাগতেছে। বারবার একই জিনিস রিপিট না করে একসাথে বলে ফেললাম, তাহলে জিনিসটা সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে কানেক্টরের কাজ। কানেক্টরের কাজ হচ্ছে কানেক্ট করা। কেন কানেক্ট করব? যাতে করে জিনিসটা দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, এই হচ্ছে কানেক্টর। যদিও বা পরীক্ষাতে তোমাদের এটা আসবে না যে কানেক্টর কি বা কানেক্টর কাকে বলে, এটার ব্যবহার লিখো। তোমাদের বাংলাতে থাকে না সমাসের ব্যবহার বা অমুকের ব্যবহার তমুকের ব্যবহার, এখানে এরকমটা থাকবে না। এখানে প্যাসেজ থাকবে, ওই প্যাসেজ দেখে দেখে তোমাকে কানেক্টরটা করতে হবে প্যাসেজ থেকে, ওইটা আমরা শিখবো, ব্যবহারটা শিখবো। তার আগে বলো, এতটুকু ধারণা কি বুঝতে পারছো যে কানেক্টর কাকে বলে? যদি বোঝো তাহলে কমেন্টে ওকে লিখো বা ডান লিখো কমেন্টে। বিয়ের অধ্যায় পার হয়ে গেছে রে ভাই, এখন তোমরা অন্য কিছু বলো। যারা যারা সালাম দিছো ওয়ালাইকুম সালাম, উত্তর দাও, বলো কানেক্টর কাকে বলে বা কানেক্টর কেন ব্যবহার করি আমরা, এটা অন্তত বুঝতে পারছো? আচ্ছা, মাহিন বলছে ওকে ডান, মামুন বলছে ক্লিয়ার, আদ্রিবা বলছে ওয়ালাইকুম সালাম, শান্ত কি না? না নাফিসা, আমার একটাই নাম। তারেক জামেল বলছে বুঝতে পারছে। সঙ্গীতা বলছে ডান। খাতিজাতুল কোবরা, আচ্ছা খুব একটা বেশি লেট হয়নি। খাতিজা বলছে কোর্স কিনতে চাই। আচ্ছা, শুধু খাতিজা না, আরও যারা আছো তোমরা আমাদের কোর্স সম্পর্কে জানতে চাও বা কিনতে চাও, দেখো আমাদের যেটা হচ্ছে ফাইনাল রিভিশন ব্যাচ, ফাইনাল রিভিশন ব্যাচ শর্টকাটে হচ্ছে FRB, আর এটা হচ্ছে 2.0, কারণ এর আগে 23 ব্যাচেরও এই কোর্স ছিল। তো তোমাদের এটা শুরু হবে ঈদের পরে 20 এপ্রিল থেকে, কিন্তু ভর্তি চলতেছে এখন। আর ভর্তি তোমরা ডিসকাউন্টে ভর্তি হইতে পারবে 1 থেকে 3 এপ্রিল, 1 থেকে 3 এপ্রিল তোমরা হচ্ছে 50% ডিসকাউন্টে ভর্তি হইতে পারবে। 50% ডিসকাউন্ট পাবে কিভাবে? প্রি বুকিং করলে। প্রি বুকিং করলে, প্রি বুকিং করবে কিভাবে? খুব সোজা, এই ক্লাসের ক্যাপশনেই দেখো উপরে টাইটেলে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা হচ্ছে আমাদের এই যে প্রি বুকিংয়ের লিঙ্ক ওইটা পাবে। প্রি বুকিং করে রাখলে 1 থেকে 3 তারিখের মধ্যে ভর্তি হলে 50% ডিসকাউন্ট পাবে। আর তোমাদের সুবিধার জন্য আমরা আলাদা আলাদা কোর্স রাখছি। কীরকম? ইংলিশ কোর্স, ইংলিশ কোর্সের ফি হচ্ছে 1990 টাকা। প্রি বুকিং করলে 990 টাকায় ভর্তি হইতে পারবে 1 থেকে 3 তারিখের মধ্যে। বাংলা কোর্স আলাদা, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র A to Z পাবে এখানে। এটার কোর্স ফি 1490 টাকা, তবে এই যে 1 থেকে 3 তারিখের মধ্যে ভর্তি হলে 750 টাকা। আইসিটিও তাই, আইসিটিও 750 টাকা। এই 3টে সাবজেক্টই যদি কেউ পড়তে চায় তাহলে আরও 1000 ডিসকাউন্ট পাবে। কম্বো কোর্স এখানে তখন লাগবে 1990 টাকা। কেউ যদি গ্রুপ সাবজেক্ট, আমি কালকেও বলছিলাম বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই আছি একটা প্ল্যাটফর্ম যারা মানবিক বিভাগের সবগুলো সাবজেক্ট পড়ায়, অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, ইসলাম, ইতিহাস, সংস্কৃতি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ইসলাম শিক্ষা, ইতিহাস, মনোবিজ্ঞান, টোটাল 13টা সাবজেক্ট আমরা A to Z পড়াই, প্রথম পত্র দ্বিতীয় পত্র সব কিছু। তো তুমি গ্রুপ সাবজেক্টে ভর্তি হতে পারো, অথবা কমার্সের স্টুডেন্ট হলে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স যাই থাক সবগুলো পাবে এখানে। এটার ফি লাগবে মাত্র 990 টাকা ডিসকাউন্টে। আর কেউ যদি বাংলা, ইংলিশ, আইসিটি সহ তার গ্রুপের বিষয়গুলো পড়ে তাহলে ওইটা হচ্ছে বান্ডেল কোর্স। ওইটা কি? ওটাতে বান্ডেল কোর্স সবগুলো এখানে পাবে 2990 টাকা। এটা এইচএসসি 24 বা 25 দুই ব্যাচেরই স্টুডেন্ট ভর্তি হইতে পারবে, কারণ দুই ব্যাচেরই সেম সিলেবাস। তবে 25 ব্যাচের কোর্স কমপ্লিট হয়ে গেলে কী করবে? এটা ক্লাসগুলো 25 ব্যাচের ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে, তুমি যখন খুশি করে নিতে পারবে, সমস্যা নাই। তোমার যদি আরও কিছু জানার থাকে বা কোনো কিছু বলা থাকে আমাদের এই পেজে, বনিয়ামিন পেজে মেসেজ দিবে, ঠিক আছে? এবার আমরা চলে যাব কানেক্টরের মধ্যে। তাহলে আমরা কানেক্টরের ক্ষেত্রে আমাদের কানেক্টর কোশ্চিন কীরকম থাকে জানো? তোমাদের কোশ্চিনটা দেখায়। আচ্ছা,
দেখো এটা হচ্ছে কানেক্টরের বোর্ড কোশ্চেন। ধরো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2019-এর কোশ্চেন, ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট, এরকম একটা তোমার পরীক্ষাতে প্যাসেজ দেওয়া থাকবে। এখন তোমাদের এই যে প্যাসেজ থেকে তুমি যখন অ্যান্সার করবে তখন তোমাকে জানতে হবে যে এই গ্যাপগুলোতে আমি কোন কোন কানেক্টর ইউজ করব, যে আগেরটার সাথে পরেরটা ওই বাক্যটা আমি কানেক্ট করব। এখন এক্ষেত্রে তোমাকে এই যে গ্যাপের যে কানেক্টরগুলো বসতে পারে এগুলো অর্থ এবং কোথায় কোথায় ব্যবহার করব এই দুইটা জিনিস জানতে হবে। তাহলে কানেক্টরের ক্ষেত্রে আমাকে দুইটা জিনিস ভালো করে জানতে হবে। এক হচ্ছে যে কানেক্টরগুলো আমরা ব্যবহার করি অর্থাৎ যে কনজাংশনগুলো আমরা ব্যবহার করি সেগুলোর বাংলা অর্থ, সেগুলোর কি বাংলা অর্থ। এই বাংলা অর্থগুলো তোমাকে মুখস্থ করতে হবে। কি করতে হবে? মুখস্থ করতে হবে। এটা হচ্ছে TM অর্থাৎ টানা মুখস্থ, টোটাল মেমোরাইজ, এর বাইরে কোনো কিছু নাই। এখন তুমি আজকে ক্লাস করার পরে, ধরো আজকে তুমি প্রথম ক্লাস করতেছো, এর আগে আমার কোনোদিন ক্লাস করোনি বা ক্লাস করলেও মুখস্থ করেনি এগুলো, তাহলে হবে না। তোমাকে ওটা মুখস্থ করতে হবে। আমি তোমাকে এখন দিব, তুমি স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে মুখস্থ করবে। তুমি যদি এটা মুখস্থ করতে না পারো তাহলে কখনোই সম্ভব না। মুখস্থ করবে, মুখস্থ করলেই তুমি মনে করবে যে আমার 50% কমপ্লিট। এরপরে কানেক্টরের দ্বিতীয় ধাপে হচ্ছে এইটার ব্যবহার। আর এটার ব্যবহার কোথায় শিখবে? ব্যবহার শিখবে হচ্ছে বোর্ড কোশ্চিনে। বিগত বছরে যে বোর্ড কোশ্চিন, বিশেষ করে তুমি 2016 থেকে 2019 আর এইদিকে 22-23 এই বছরগুলো তুমি যখন বিগত বছরে বোর্ড কোশ্চিন সমাধান করবে, প্র্যাকটিস করবে, তখন ধীরে ধীরে তুমি এই জিনিসটা আয়ত্তে চলে আসবে। তো সবার আগে কি করতে হবে? এই কানেক্টরের বাংলা অর্থ মুখস্থ করতে হবে, এই কানেক্টরগুলোর ব্যবহার করতে হবে, যে কোন ওয়ার্ড কখন ব্যবহার করব, আর তারপরে কথা হচ্ছে আমার বোর্ড কোশ্চিনগুলো সমাধান করতে হবে। ক্লিয়ার? কে রে ভাইয়ারা, এর করতে গেছে আমার ক্লাসে? মানে এত টাইমের দাম নিয়ে তোরা আমার ক্লাসে কি করিস? ছেলেবেলা ক্লাস আছে বলে ভাই ক্লাসে টাইম নষ্ট। এখন দেখলাম যে গতকাল পোস্ট করছিলাম যে ক্লাস কেমন লাগছে, এক স্টুডেন্ট ইংরেজিতে বলছে ভাই ইউ ডোন্ট, ইংরেজিতে বলছে। যাই হোক, তো আমি ইংরেজি কম বুঝি, এই জন্য কি কমেন্ট করছে আমি জানি না, তবে যতটুকু সারমর্ম বুঝলাম বলছে এটা যে ভাই আপনি ক্লাসের মধ্যে একটু বেশি কথা বলেন, আপনার উচিত ক্লাসটা আরো শর্ট করা। দেখো তুমি যদি ইউটিউবে সার্চ দাও যে কানেক্টরের ক্লাস বা কানেক্টরের বাংলা ক্লাস, কানেক্টর মানে বাংলায় ক্লাস চাও, তুমি দেখবে কম করে হলো 100-200 ভিডিও পাবে ওখানে ইউটিউবে, যেখানে তোমাকে শুরুতে বলবে আজকে তোমাদেরকে আমি কানেক্টর শিখাবো, কানেক্টর কিভাবে পড়তে হয়। ইনশাল্লাহ এই ক্লাস করলে তোমরা 5-এ 5 পাবে। কানেক্টরের রুল নাম্বার 1, রুল নাম্বার 2, এর মধ্যে আবার অ্যাড দিবে 2-4টা, কোম্পানি প্রচার করবে, যাই হোক, বা তারপরে বলবে 3 নাম্বারে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, ভিডিওটা শেয়ার করো, এই সেই। তো এই যে তোমার এইভাবে শুধুমাত্র পড়ালেখার কথা, ইউটিউবে তুমি হাজার হাজার ভিডিও পাবে। কিন্তু ফেসবুকে লাইভ ক্লাস নেওয়ার অর্থই হচ্ছে কমেন্ট পড়া, স্টুডেন্ট বুঝতে পারছে কিনা তার সাথে কমিউনিকেট করা, তার সাথে যোগাযোগ করা। তো তোমার কাছে যদি মনে হয় যে আমার টাইম নষ্ট হচ্ছে ভাই আর ক্লাস করে, ভাই বেশি কথা বলে, ক্লাস করো না। কে ধরে কথা তোমাকে ক্লাস করাচ্ছে? তোমার পা ধরছি আমি ক্লাস করার জন্য? না করলে তোমার লস, করলে কিছু হইলেও তো শিখবে। পুরো এই যে আজকে কানেক্টর ক্লাস করলে, করার পরে তুমি কানেক্টরের মনে করো যে 100% কমপ্লিট হয় না, কিছু তো কমপ্লিট হবে, কিছু তো শিখবে। বেকার বসে না থাকে কিছুটা শিখা ভালো না? নাই মামার তো এখানে মামা ভালো। তো এখানে প্রথম যে কানেক্টরগুলো আছে এগুলো হচ্ছে ফলাফল বোঝানোর জন্য। কিসের জন্য? ফলাফল বোঝানোর জন্য। বিশেষ করে এগুলো একটা প্যাসেজের লাস্টের দিকে বেশি ব্যবহার করা হয় এই জিনিসগুলো, যে এই কাজটা করলে তোমার ফলশ্রুতিতে এটা হবে। যেমন আমি তোমাকে বলতে পারি এটা, তোমরা যদি এখন ক্লাস না করো এর ফলে কি হবে? তোমার রেজাল্ট খারাপ হবে। এই যে একটা জিনিস না করলে এটার ফলাফল এটা আসবে, এই ফলাফল বোঝানোর জন্য বা জানানোর জন্য আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। কি কি? সো, দেয়ারফর, দাস, ইন দিস ওয়ে, অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি, ইভেনচুয়ালি, এই সবগুলো অর্থ একটাই। তো তোমার যখন এক্সারসাইজ করবে বা বিগত বছরের বোর্ড কোশ্চেন সমাধান করবে, তখন দেখবে তুমি যে গাইড থেকে অ্যান্সার করতেছো ওই গাইডের মধ্যে দেখবে 2-3টা অবলিক এরকম দেওয়া থাকে। কিরকম? ধরো এ নাম্বারের অ্যান্সার দেওয়া আছে, দেখবে এ নাম্বারের অ্যান্সার দেওয়া আছে, এ নাম্বারের অ্যান্সার এখানে দেখবে গ্যাপের মধ্যে এরকম দেওয়া আছে, সো তারপরে দেখবে এরকম দাস দেওয়া আছে। অর্থাৎ হয় এইটা বা এইটা, দুইটার মধ্যে। তুমি আবার পরীক্ষাতে এরকম দিও না, পরীক্ষাতে কিন্তু এরকম অবলিক 2-3টা দিতে পারবে না, তখন একটাই দিতে হবে। কিন্তু এই দুইটার অর্থ কিন্তু একই। এখন আরেকটা শর্টকাট টেকনিক আমার মতে, যেটা তুমি তোমার মতো চাইলে লিখতে পারো, বলতে পারো ভাই টাইম কম পরীক্ষাতে, কিন্তু আমার কথা অনুযায়ী
পরীক্ষাতে কানেক্টরের প্যাসেজটা তুলবে। পরীক্ষাতে যে কানেক্টরের কোশ্চেনটা দেওয়া থাকবে প্যাসেজটা, ওই প্যাসেজটা A to Z তুলবে, তোলার পরে গ্যাপ দিবে ভাবে A নাম্বার দিয়ে গ্যাপ দিবে, গ্যাপে যেটা অ্যান্সার সেটা দিবে। তাহলে হবে কি স্যার ওই প্যাসেজ পড়লে বুঝতে পারবে যে না আমার অ্যান্সার শিটে যে শো দেওয়া আছে এইটার অর্থ যেটা এটার অর্থ সেটা, দুইটার অর্থ সেম। তো প্যাসেজটা তুলবে। এখন তুমি বলতে পারো ভাই পরীক্ষা থেকে আমি এত সময় পাবো যে কোশ্চিনও তুলবো? হ্যাঁ তুমি সময় পাবে। তোমার যদি প্রশ্ন কমন থাকে আর তুমি যদি অ্যান্সার করার টেকনিক জানো তাহলে ইংরেজি পরীক্ষা বিশ্বাস করো 2 ঘন্টায় এনাফ, 3 ঘন্টা টাইমও লাগে না। আর তুমি যদি না পড়ে যাও বা কমন না পড়ে তাহলে 2 ঘন্টা জায়গায় তোমাকে 3 ঘন্টা জায়গায় যদি 3 দিনও টাইম দেওয়া হয় তাহলে তুমি কোশ্চিনটা অ্যান্সার করতে পারবে না, কারণ তুমি জানোই না ওই বিষয়ে। গ্রামার তো আর বানায় চিন্তা করে লিখতে পারবে না যে আমাকে 10 মিনিট আরও বেশি টাইম দিলে চিন্তা করে ফাটাই ফেলতাম, সৃজনশীল লিখে ফেলতাম, এমনটা তো না, তো বানাইতে পারবে না। তোমাকে এক্স্যাক্ট জিনিসটা এখানে লিখতে হবে। এই জন্যই প্যাসেজটা তুলে তারপরে অ্যান্সার লিখবে। তাহলে এটার স্ক্রিনশট নাও যে ফলাফল বোঝানোর জন্য আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি। যেমন এখানে লেখা আছে যে আই লস্ট মাই কার কিস, আমি আমার যে কারের চাবিগুলো সেগুলো হারাই ফেলছি, সো আই টুক এ ট্যাক্সি, সুতরাং আমি একটা ট্যাক্সি নিলাম। এখন দেখো আমি আমার কারের যে চাবি এটা হারাই ফেলছি, যে জন্য যার ফলে আমি কি করছি ট্যাক্সি নিছি। তো দেখো আগে একটা জিনিস আছে তার ফলশ্রুতিতে এইটা হয়েছে। এই যে ফলাফল বোঝানোর জন্য আমরা এই শব্দগুলো যে কোনো একটা ব্যবহার করতে পারি। ধরো একটা বাক্যের মধ্যে 2-3 জায়গায় ফলাফল বলছে, যেমন ধরো আমরা ওই যে ঢাকা বোর্ডেরটা পড়লাম, ওখানে দেখবে যে গাছের ফলাফল মানে গাছের উপকারিতা নিয়ে বলা আছে, আর আমরা যে গাছ কাটতেছি এটার ফলে কি হইতে পারে, তো ওখানে 2-3 জায়গায় ফলাফল বোঝানোর জন্য 2-3টা জায়গায় ব্যবহার করতে হইতে পারে বা 2-3টা কানেক্টর লাগতে পারে। তখন কি করবে, একটাতে সো ব্যবহার করবে, একটাতে এটা ব্যবহার করবে, একটাতে এটা, একটাতে এটা, একটাতে এটা, মানে এক একটা ব্যবহার করবে, একই সেম জিনিস ব্যবহার করার দরকার নাই বারবার। এই জন্য সবগুলো মুখস্থ করবে। এই স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। দেখো আমি আবারও বলতেছি, যেহেতু আমি রুলস দিয়ে করাচ্ছি না বা কানেক্টরের কোনো রুলসই আমার পছন্দ হয় না, আমি সরাসরি স্ট্রেট শুধুমাত্র অর্থ বা মিনিং করে ওভাবে পড়াচ্ছি, অতএব তোমাকে মিনিংগুলো জানতেই হবে, এটা মাস্ট। এটা যদি না জানো তাহলে করার সময় মাথার মধ্যে আসবে না। তুমি যখন একটা এক্সারসাইজ করতে যাবে তখন ওই শব্দগুলো তোমার মাথার মধ্যে থাকা লাগবে, তাহলে তুমি বুঝবে যে এখানে এইটা হবে, এখানে এইটা হবে। ওগুলো যদি তোমার মাথার মধ্যে না থাকে তাহলে সারা জীবন চিন্তা করতে করতে পার হয়ে যাবে, কিন্তু অ্যান্সার করতে পারবে না। বুঝতে পারছো? তারপরে দেখো ফলাফল গেল, এবার হচ্ছে ওটা তো লাস্টে, আচ্ছা যাই হোক ফার্স্টে যাই হোক। এবার হচ্ছে যোগ করার জন্য, যোগ করা তো বলছো যে একটার সাথে একটা কানেক্ট করা, এই যে যোগ করা, এই যোগ করার ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করতে পারি। যেমন আমরা সবসময় অ্যান্ড ব্যবহার করি, একটার সাথে আরেকটা যোগ করতে গেলে অ্যান্ড ব্যবহার করি, কিন্তু এই অ্যান্ড ছাড়াও অনেকগুলো কানেক্টর আছে যেগুলো ব্যবহার করা যায়। যেমন অলসো, মোর ওভার, ফার্দার মোর, বা আফটার দ্যাট, বা এগেইন, বিসাইড, অ্যাডিশনালি, ইন এডিশন, এগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন এখানে তুমি অ্যান্ডের জায়গা আরও একটা জিনিস ব্যবহার করতে পারো যোগ করার ক্ষেত্রে, সেটা হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ। অ্যান্ড মানেও এবং, অ্যাজ ওয়েল অ্যাজ মানেও এবং। তো তুমি এখানে এইটা সবসময় ব্যবহার না করে বা একবার এটা ব্যবহার করলে দ্বিতীয়বার এটা ব্যবহার করবে, ঠিক আছে? আরেকটা বিষয় যে আমাদের যে সিকোয়েন্সগুলো আছে, সিকোয়েন্স, যেমন আমরা আজকের ক্লাসে যদি সিকোয়েন্স বলি, প্রথমে কানেক্টর কাকে বলে এইটা আমরা পড়াইলাম, দ্বিতীয়ত আমরা এইটার যে বাংলা অর্থগুলো কানেক্টরের সেটা পড়লাম, তৃতীয়ত আমরা এগুলো ব্যবহার করলাম, চতুর্থ আমরা বোর্ড কোশ্চেনগুলো সমাধান করব। এই যে আমি একটা সিকোয়েন্স বলতেছি না, প্রথমে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এভাবে বললাম না। আমরা বলতে পারি যে প্রথমে তুমি পিএসসি পাস করছো, দ্বিতীয়ত জিএসসি পাস করছো, তারপরে এসএসসি পাস করছো, তারপরে এইচএসসি পাস করবে, এরকম একটা ধাপে ধাপে। এই ধাপে ধাপেগুলো তুমি দুইভাবে বুঝাইতে পারো। যদি সেটা প্যাসেজ আকারে থাকে, ওই প্যাসেজটা তুমি দুইভাবে ব্যবহার করতে পারো। এক, তুমি এভাবে দিতে পারো যে অলসো, এছাড়াও, তা, অথবা তুমি অলসোর জায়গায় এগেইন দিতে পারো, যে আবারও বলতে গেলে এইটা। তারপরে তুমি দিতে পারো মোর ওভার, তারপরে দিতে পারো আফটার দ্যাট, তারপরে লাস্টে দিবে হচ্ছে সব লাস্টেরটাই ফাইনালি, অবশেষে। অথবা তুমি এভাবে ব্যবহার করতে পারো ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি অ্যান্ড ফাইনালি। বুঝুনি আমার বিষয়টা?
এইভাবে একটার পরে একটা। যেমন ঢাকা বোর্ড 2019-এরটা দেখবে অ্যান্সার করার সময় এরকম আছে যে মাটির মানে গাছের উপকারিতা, যে প্রথমত গাছ এই উপকার করে, দ্বিতীয়ত এটা করে, তৃতীয়ত এটা করে, এরকম। তুমি ওই প্রথম দ্বিতীয় তৃতীয় ব্যবহার না করে তুমি চাইলে এভাবে করতে পারো, অলসো, এগেইন, মোর ওভার, ফাইনালি, এরকম ভাবে সিকোয়েন্স ফলো করতে পারো। মনে থাকবে? দেখো এটা স্ক্রিনশট নাও, যোগ করার জন্য আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি। স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। একটা সহজ জিনিস তুমি যত আগে মাথার মধ্যে ঢুকাবে তত সফল হবে তাড়াতাড়ি, মানে সফলতা তত তাড়াতাড়ি তোমার কাছে আসবে। কিভাবে? দিন রাত সবকিছু মিলে কত ঘন্টা? সবকিছু মিলে হচ্ছে 24 ঘন্টা, তাই না? এখন এই 24 ঘন্টা তুমিও পাচ্ছ, তোমার বন্ধু বান্ধবীও পাচ্ছে, যেই ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট হচ্ছে সেও পাচ্ছে। আজকে দেখো, আজকে ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট দিছে, কেউ ফার্স্ট হয়েছে, কেউ ফেল করছে। যে স্টুডেন্টটা ফেল করছে সেও 24 ঘন্টা সময় পাইছিল, যে স্টুডেন্টটা ফার্স্ট হয়েছে সেও 24 ঘন্টা সময় পাইছিল। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে সময়ের ব্যবহারে। এই যে এখন তোমরা ক্লাস করতেছো, লাইভ ক্লাস করতেছো না এখানে, এর মধ্যে কোনো স্টুডেন্ট দেখবে কানেক্টরের ক্লাস করে কানেক্টর পুরোটা শিখে ফেলবে, কেউ দেখবে কিছুই শিখবে না। তুমি 1 ঘন্টা সময় ব্যয় করলে, সেও 1 ঘন্টা সময় ব্যয় করলো এখানে লাইভ ক্লাসের মধ্যে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা তো মনোযোগ দিয়ে। তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা করতেছো, সে মনোযোগ দিয়ে কমেন্ট পড়তেছে, কমেন্টে রিপ্লাই দিচ্ছে, বিভিন্ন মেয়েকে হ্যালো হাই বলতেছে, তো এইভাবে সময়টা নষ্ট করতেছে। বিষয়টা হচ্ছে সময়ের ব্যবহারের উপরে নির্ভর করে যে তুমি কতটা সাকসেসফুল হবে। তুমি যখন পড়ালেখা করতেছো 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা, এবং সেটা পড়ার মতো করে করতেছো, মোবাইল সাইডে রেখে, বাকি চিন্তা ভাবনা দুনিয়াবি যা চিন্তা ভাবনা সব বাইরে রেখে শুধুমাত্র পড়ালেখাতেই ফোকাস করতেছো, তাহলে সে 10 ঘন্টা কাজে দিবে এবং তোমার সাকসেস রেশিও মনে করো 80%। আরেক স্টুডেন্ট, সে মনে করো এই 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা পড়তেছে, সেটা আবার মনে করো ফোন হাতে নেই, ফোন টিপতেছে, মেসেজ করতেছে, গান শুনতেছে, অন্য কিছু করতেছে, তারাও পড়তেছে, ওর সাকসেস রেশিও মনে করো 20%। এটাই বাস্তবতা। যেই স্টুডেন্টটা ক্লাসের লাস্ট বয় বা লাস্ট গার্ল, সেও 24 ঘন্টা সময় পায়, যে ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল সেও 24 ঘন্টা সময় পায়। সাকসেসফুল হবে সে যে এই 24 ঘন্টার উপযুক্ত ব্যবহার করবে। তো সময় তোমার হাতে আছে, এখনো যথেষ্ট সময় আছে, খুব বেশি দেরি হয়নি এখনো, তুমি চাইলেই সফল হতে পারবে, তবে তোমাকে সময়টা কাজে লাগাইতে হবে। তো বসে বসে উল্টাপাল্টা কমেন্ট না করে ক্লাস করো সিরিয়াসলি। স্ক্রিনশট নেওয়া হয়েছে এটা। এরপরে তুলনা করা বুঝাইলে এই জিনিসগুলো ব্যবহার হইতে পারে, যে হাউএভার, অল্টারনেটিভলি, ইন কন্ট্রাস্ট, ইন অপোজিশন, নেভারথেলেস, বা তারপর হচ্ছে নটলেস, ইয়েট, এগুলো তুলনা করা বুঝাইলে, যখন আমরা তুলনা করা বুঝাবো তখন একটার সাথে আরেকটা তুলনা করা বুঝাইলে তখন আমরা এগুলো ব্যবহার করতে পারি আর কি। এগুলো মুখস্থ করবে, ঠাডা মুখস্থ করবে। আচ্ছা শাকির, তুমি আমার ইউটিউব চ্যানেলে দেখবে 50-50 রুটিন নামে একটা ভিডিও আছে, ওটা ফলো করবে, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু শিখবে ওখান থেকে। স্ক্রিনশট নাও এটা। একটার সাথে আরেকটা তুলনা করা বুঝাইলে এই জিনিসগুলা, আবার টাইম দিচ্ছি, স্ক্রিনশট না তাড়াতাড়ি। ইফতারে কি খাইছো আজকে, বেগুনি না পেঁয়াজি, কোনটা খাইছো? তোমার যদি বেগুনি ভালো লাগে বেগুনি খাবে, পেঁয়াজি ভালো লাগলে পেঁয়াজি খাবে। অল্টারনেটিভ, তুমি চাইলে এটাও খাইতে পারো, ওইটাও খাইতে পারো, এই যে অল্টারনেটিভ। তুলনা করো একটার সাথে আরেকটা, যে আমার বেগুনি ভালো লাগে না পেঁয়াজি ভালো লাগে। এরপরে আচ্ছা ওইটারই এগুলো আছে আর কি। আমাদের মধ্যে তুলনা করা বোঝায় না। সৌরভ দাস, তুমি আমাদের FRB 2.0 কোর্সে ভর্তি হয়ে যাও, ওখানে প্রত্যেকটা ক্লাসের উপরে পরীক্ষা পাবে। বাঙালি বিষয়টা হচ্ছে এরকম যে তুমি যাই করো না কেন তাদের জন্য তাদের মন করো। আমি যদি এখন যদি কলিজা কাটে খাওয়াই, তারপরে বললো ভাই কলিজাতে ভাজি করে দিছেন, এই ভুনাতে কিন্তু লবণ কম হয়েছে, এটা হচ্ছে বাস্তবতা।
আমি কিন্তু পরীক্ষাও নিছি কিন্তু সিলেবাসে অংশগ্রহণ নাই। এই যে ক্লাস নিচ্ছি, এত গুরুত্বপূর্ণ একটা ক্লাস 2 দিন আগে বলা হয়েছে, তারপরে তাদের খবর নাই ক্লাসে। আজকে রাতে আবার পোস্ট করি কোন টপিকের সমস্যা, আজকে রাতে কমেন্ট করবে কানেক্টরের সমস্যা, অথবা ক্লাস করবে না, পড়বে না, পড়ালেখা নিয়ে প্রচুর টেনশনে থাকে। তো পেইডে ভর্তি হয়ে যাও, ওখানে পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। দেখো এই যে তুমি বলতে পারো যে অন দ্য আদার হ্যান্ড হয় এইটা অথবা এটা, তুলনা করে বুঝাচ্ছ যে এই জিনিসটা ভালো। তুমি বলতে পারো যে ওর একটা সাইকেল আছে, পাশাপাশি ওর একটা বাইকও আছে, এই যে একটার সাথে আরেকটা কি হতেছো, তুলনা করতেছো, অন দ্য আদার হ্যান্ড এরকম। ভাইয়া যদি অর্থ না বুঝি, অর্থ বুঝবে না কেন, কারণ তুমি পড়ো না। তুমি যদি কয়েকটা বোর্ড কোশ্চেন সলভ করে, যে বললাম না 16 থেকে 19 সাল আর 22-23 সাল, এই বোর্ড কোশ্চেনগুলো যদি সমাধান করো সবগুলা, করার পরে এসে আমাকে বলা যাবে আমি কিছুই বুঝিনি, করোই নি। তো তুমি পারো না এই চিন্তা করে করোই না, তাহলে শিখতে পারবে? প্র্যাকটিস করতে হবে, একটা সময়ে ঠিকই কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে মিল বুঝাইলে বা সাদৃশ্য বুঝাইলে, যেমন লাইক ওয়াইজ, সিমিলারলি, কোরিসপন্ডিংলি, ইন দ্য সেম ওয়ে, ইন সিমিলার ম্যানার, অলসো, প্লাস, ইকুয়ালি, জাস্ট অ্যাজ, সবগুলো অর্থ একই রকম। যে একই জিনিস হইলে বা সাদৃশ্য বুঝাইলে আমরা এগুলো ব্যবহার করতে পারি। সিমিলার মানে কি? সিমিলার মানে একই রকম, এ আর ও দেখতে একই রকম, যমজ এরা দুইজন। একই রকম মানে কি? সিমিলার, দুজন একই রকম। তো একই রকম বুঝাইলে বা সাদৃশ্য কোনো কিছু বুঝাইলে আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। দেখো প্রত্যেকটার মানে একইভাবে বা অনুরূপভাবে, মানে একইভাবে আর কি। তো এটা স্ক্রিনশট নাও যে একইভাবে বুঝাইতে গেলে আমরা এগুলো ব্যবহার করতে পারি। এখানে উদাহরণগুলো তোমরা পড়লে নিজে নিজে বুঝতে পারবে। যেমন মনে করো এখানে দেওয়া আছে, ইউ ক্যান গিভ ইউর ফোন নাম্বার টু এভরিওয়ান হু আস্কস ফর ইট। তুমি সবাইকে তোমার মোবাইল নাম্বার দিতে পারবে না, যেই চাইবে তাকে দিতে পারবে না। লাইকওয়াইজ ইউ ক্যান টেল ইউর অ্যাড্রেস টু এভরিওয়ান। ঠিক একইভাবে তুমি তোমার অ্যাড্রেসও বলতে পারবে না। তাহলে কি তুমি ফোন নাম্বারও বলতে পারবে না, পাশাপাশি তোমার যে অ্যাড্রেস সেটাও বলতে পারবে না, মানে একই জিনিস হয়ে গেল কিন্তু। তো দুইটা একই জিনিস বুঝাইলে, সাদৃশ্য বুঝাইলে আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। স্ক্রিনশট নাও এটা। এরপরে বিরোধী, বিরোধী তো বোঝো যে একটা ছেলে আরেকটা উল্টা আর কি, আমরা যেটা বলি অনেক সময় অ্যান্টোনিম। এরকম বিরোধী বুঝাইলে তখন এগুলো ব্যবহার করতে পারি। যেমন বাট, ইয়েট, স্টিল, দো, অলদো, নেভারথলেস, হাউএভার, অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এগুলো যখন ব্যবহার করব অর্থাৎ সেটা দ্বারা কিন্তু মানে উল্টাটা বুঝাই বা বিরোধী জিনিস বুঝাই। এইচএসসি 22 ব্যাচ এখনো ক্লাস করো, বাপরে, লাভ ইউ লাভ ইউ লাভ ইউ ব্রো। আচ্ছা দেখো এটা স্ক্রিনশট নাও সবাই। যখন বিরোধী কোনো কিছু বুঝাবে তখন আমরা এরকম, যেমন ধরো হি ইজ পোর বাট হি ইজ হ্যাপি। তো সে হচ্ছে গরিব কিন্তু সে সুখী। সাধারণত গরিব হইলে তার কষ্টে থাকা উচিত, সে আর কি দুঃখী থাকা মানে দুঃখে থাকা উচিত, কিন্তু সে গরিব হওয়া সত্ত্বেও কিন্তু খুশি বা সুখে আছে, সুখী। তাহলে আমরা কি বলতে পারি? বাট বলতে পারি, সে গরিব কিন্তু সে সুখী। এই যে বিরোধী একটা ভাব, গরিবের কষ্টে থাকা উচিত কিন্তু গরিব সুখে আছে, এটা বিরোধী জিনিস না, এই জন্য এখানে বাট ব্যবহার করতে পারি। তুমি বাটের জায়গায় যদি ইয়েট ব্যবহার করো, স্টিল ব্যবহার করো, দো অলদো ব্যবহার করো, তা হবে, কারণ সবগুলো অর্থ সেম। যে কোনো একটা কানেক্টর ব্যবহার করলেই হবে। নেক্সট ক্লাস হবে ঈদের পরে, এখন না, ঈদের আগে এটা লাস্ট ক্লাস। স্ক্রিনশট নিছো? এবার জোর দেওয়ার ক্ষেত্রে, যখন জোর দেওয়া বুঝাবে, আমি তখন বলবো যে ভাই ক্লাস করিস না কেন? তখন বলছে না ভাই ক্লাস করছি আমি তখন বলে কই কবে ক্লাস করছি? তোকে তো ক্লাসে কোনোদিন দেখিনি। আল্লাহর কসম ভাই ক্লাস করছি আমি। তখন বিশ্বাস করতে না, সেগুলো রোজা রমজানের দিনে যখন কসম খাইছে তার মানে অবশ্যই ক্লাসগুলো করছে। এই যে জোর দেওয়ার জন্য তুমি কি বললে, কসম খাইলে, ওইটা হচ্ছে কানেক্টর জোর দেওয়ার জন্য। তো জোর দেওয়ার ক্ষেত্রে আমরা এই কানেক্টরগুলো সাধারণত ব্যবহার করি। অ্যাকচুয়ালি, ইনফ্যাক্ট, ইনডিড, ট্রুলি, ইট, দ্যাট ইজ হোয়াই, অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট, রিয়েলি। সাধারণত আমরা সব থেকে বেশি ব্যবহার করি রিয়েলি
আর দ্যাট ইজ ওয়াই বা ইনফ্যাক্ট অ্যাকচুয়ালি এগুলো আমরা বেশি ব্যবহার করি। এগুলো স্ক্রিনশট নাও। মডিফায়ারও পড়াইছি, এটাও পড়াইছিলাম, পড়াইনি এরকম কোনো গ্রামার আইটেম নাই, তোরা তো পড়িস না রে শয়তান। স্ক্রিনশট নাও। তো জোর দেওয়ার ক্ষেত্রে তুমি এই কানেক্টরগুলো ব্যবহার করবে। বাপুরে, কেউ রমজান মোবারক, কেউ ঈদ মোবারক, এত মোবারক কই থেকে আসলো? আচ্ছা, কারণ বুঝাইলে আমরা সাধারণত যখন কোনো কিছুর কারণ বুঝাই সবসময় আমরা বিকজ ব্যবহার করি। আমরা ভাবি বিকজ মানেই কারণ, বাকি কোনো কিছু মানে কারণ না, এরকম না। তুমি চাইলে বিকজের জায়গায় সিন্স, অ্যাজ, দেয়ার, বাই এই শব্দগুলো কিন্তু তুমি সাবস্টিটিউট হিসেবে বা একই শব্দর অর্থ হিসেবে তুমি ব্যবহার করতে পারো। তো এই শব্দগুলো মনে রাখবে, যখন আমরা কারণ বুঝাবো, কারণ বোঝানোর জন্য আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে বিকজ, একটা সিন্স, একটা অ্যাজ, একটা দেয়ার, বাই। আমি চাইলে এগুলোর ভিতর থেকে দাগাই দিয়ে ধরো 15-20টা পড়াইলে হতো। আমি যদি 20টা কানেক্টর ওয়ার্ডগুলো পড়াইতাম তাহলে হইতো। এতগুলো শব্দ পড়ানোর দরকার নাই। এতগুলো শব্দ আলাদা আলাদা করে পড়ানোর একটাই কারণ, যে তুমি যদি 40টা শব্দ মাথার মধ্যে রাখো, এটা নিয়ে পরীক্ষা হলে যাও, 40টার মধ্যে তোমার 15 থেকে 20টা মাথার মধ্যে রাখবে, 40টা কিন্তু থাকবে না। ওই 15-20টা ব্যবহার করেই তুমি কানেক্টর লিখতে পারবে। আমি এভাবে ইন্টারমিডিয়েটের পরীক্ষা দিছিলাম আর কি, যে মুখস্থ করার দরকার নেই কোনো কিছু রুলস টুলস, তুমি এইভাবে শব্দের অর্থ পড়ে যাবে, প্যাসেজের বাংলা মিনিং করে যেটা তোমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সেটা প্যাসেজ তুলে ওই গ্যাপে গ্যাপে ওই জিনিসটা দিয়ে দিবে, তাহলে ইনশাল্লাহ নাম্বার পেয়ে যাবে। এখানে টেন্সের ব্যবহারও মুখস্থ করার দরকার নাই বা অন্য কিছু মুখস্থ করার দরকার নাই। আচ্ছা, ধারাবাহিকতা, এই যে ধারাবাহিকতার কথা আমি একটু আগেই বললাম। ধারাবাহিকতা বোঝানোর ক্ষেত্রে তুমি যদি সংখ্যা ব্যবহার করো, তো সংখ্যা ব্যবহার করতে গেলে তুমি এভাবে দিবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে ব্যবহার ক্ষেত্রে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, আর সব শেষেরটার ক্ষেত্রে বলবে ফাইনালি। আর তুমি যদি এগুলো সিকোয়েন্স এভাবে ফলো না করো তাহলে কি দিবে, অলসো, এগেইন, তারপর মোর ওভার, তারপর দিবে ফাইনালি, এইভাবে তুমি দিতে পারো সিকোয়েন্স ফলো করার ক্ষেত্রে। তো তুমি চাইলে এটা ব্যবহার করবে অথবা ওইটা ব্যবহার করবে, যে কোনো একটা ব্যবহার করবে সিকোয়েন্সের ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, ধরে নাও এই যে তোমরা রমজান মুবারক বলতেছো, রমজান মাসের এই 30টা দিন 3টা ভাগ আছে, তাই না? প্রথমে একটা, দ্বিতীয় 10 একটা, তৃতীয় 10 একটা। আমরা ছোটবেলায় 3টা রোজা করতাম, 3 10 30টা ধরতাম, এরকম যে আমরা বলতাম যে মাগফিরাত, নাজাত, এরকম আমরা ভাগ করি না। তো তুমি বলতে পারো যে ফার্স্টলি এইটা, সেকেন্ডলি এইটা, থার্ডলি এইটা, এভাবে ভাগ করতে পারো। এটা স্ক্রিনশট নাও। ধারাবাহিকতা বুঝাইলে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবে, স্ক্রিনশট নাও। আচ্ছা, উদাহরণ বুঝাইলে আর শর্ত বুঝাইলে, যখন উদাহরণ বুঝাবে, আমরা জানি এক্সাম্পল মানে কি, এক্সাম্পল মানে উদাহরণ। শুধুমাত্র এক্সাম্পল না, ফর ইনস্টেন্স, সাচ অ্যাজ, এগুলো ব্যবহার করলেও কিন্তু উদাহরণ। যেমন ফর এক্সাম্পল মানেও যেমন বা উদাহরণস্বরূপ, আর সাচ অ্যাজ বলতেও যেমন বা উদাহরণস্বরূপ বলা যায়। তো দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবে। যখন শর্ত বুঝাবে তখন আমরা জানি ইফ মানে যদি, মানে শর্ত বুঝায়। ইফ বাদে আরও অনেক কিছু আছে, প্রোভাইডেড, দ্যাটও কিন্তু ওই একই অর্থ বহন করে। তুমি যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আনটিল, হোয়াইল, হোয়েন, এগুলো আমরা শর্ত বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এটা স্ক্রিনশট নাও। অন দ্য আদার হ্যান্ড, পাগল, দেখো আমার 2টা হাত, আমি বলতে পারি অন দ্য আদার হ্যান্ড, অন্য একটা হাত, মানে এটা না অন্যটা, তো অন্য দিকে বুঝাই। সিম্পল জিনিস, নলেজ ব্যবহার করতে শিখো ছেলেবেলায়। আচ্ছা, ফলাফল, এটা শুরুতেই বলছি, ফলাফল বোঝানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। এই হচ্ছে মূলত কানেক্টরের যে শব্দগুলো, এগুলো এই প্রত্যেকটা শব্দ মুখস্থ করে তুমি এই যে আমাদের যে বোর্ড কোশ্চেনগুলো, এগুলোর মধ্যে তুমি ব্যবহার করতে পারবে। যেমন এইটা হচ্ছে ঢাকা বোর্ড 2019-এ আসছিল, পাশাপাশি কুমিল্লা বোর্ড
17তেও এই সেম জিনিস আসে। তুমি যেটা করবে পুরো প্যাসেজটা তুলবে। আগে যেটা করতে তুমি আগে কি করতে, আগে শুধুমাত্র উত্তর লিখতে, তাই না? ভাবতে যে ইংরেজি পরীক্ষাতে সময় কম পাবো, এই জন্য আমি উত্তর লিখবো। তো এ বি সি ডি ই এফ এরকম করে আমরা শুধুমাত্র লিখি আর উত্তর লিখি। এভাবে করবে না। এবার থেকে কানেক্টর যখন অ্যান্সার করবে পরীক্ষাতে, তখন তুমি পুরোটা তুলবে, পুরো প্যাসেজ তুলবে। তোলার পরে গ্যাপে গ্যাপে তুমি উত্তর করবে। পুরো প্যাসেজ তোলার পরে এই গ্যাপে গ্যাপে তুমি উত্তর দিবে, ঠিক আছে? যেমন এখানে ধরো, ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট দ্যাট দে বিয়ার এ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট। আচ্ছা দেখ, এখানে বলছে যে গাছ হচ্ছে আমাদের যে পরিবেশ সেটার একটা গুরুত্বপূর্ণ উপাদান এবং তারা আমাদের জলবায়ুর উপরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা এখানে কি ব্যবহার করব? অ্যান্ড ব্যবহার করব। তারপরে দেখো, ড্যাশ উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দেম, আমরা তাদের প্রতি যত্নশীল না বা সতর্ক না। এখন দেখো, এটা থেকে এটা কি, এটা উল্টা, বিরোধী। তাহলে বিরোধী বুঝাইলে আমরা বাট ব্যবহার করতে পারি, বাট উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দেম, কিন্তু আমরা তাদের প্রতি কি সচেতন না। ড্যাশ উই ডিস্ট্রয় ট্রিজ অ্যাট র্যান্ডম, এখন আমরা বলতেছি কি, আমরা এর উল্টা করতেছি। আমরা কি আগে আমাদের উচিত ছিল এটা যত্ন নেওয়া, কিন্তু আমরা কি করতেছি, এটা কাটতেছি। তো তুমি এখানে ইভেনচুয়ালি ব্যবহার করতে পারো, অন্য কিছু ব্যবহার করতে পারো, ঠিক আছে? দাস ব্যবহার করতে পারো। এরপরে এখানে দেখো, ড্যাশ অন ডে দ্য কান্ট্রি উইল বিয়ার দ্য কনসিকুয়েন্স অফ গ্রিন হাউস ইফেক্ট, যার ফলশ্রুতিতে, এখন ফলাফল বুঝাইছে, ফলাফল বুঝাইলে আমরা কি বলতে পারি? অ্যাজ এ কনসিকুয়েন্স ব্যবহার করতে পারি, সো ব্যবহার করতে পারি, অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করতে পারি। তুমি যে কোনো একটা দিলে এখানে অ্যান্সার হবে। তুমি বলতে পারো অ্যাজ এ রেজাল্ট, যার ফলশ্রুতিতে একদিন আমাদের দেশ কি করবে, এই যে গ্রিন হাউস ইফেক্ট এইটার মধ্যে পড়বে, এটা ফলাফলে পড়বে। এরপরে ড্যাশ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচার কান্ট্রি, যেহেতু আমাদের একটা দেশ হচ্ছে কি কৃষি প্রধান দেশ, তাহলে যেহেতু বুঝাইতে গেলে আমরা অ্যাজ ব্যবহার করতে পারি, সিন্স ব্যবহার করতে পারি, ফর এক্সাম্পল ব্যবহার করতে, এগুলো ব্যবহার করতে পারি। তো কি বলবো? অ্যাজ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচার কান্ট্রি আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন ইট, আমাদের যে অর্থনীতি এটার উপরে, কৃষির উপরে নির্ভর করে। ড্যাশ আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন, আমাদের যে কৃষি এটা কিসের উপরে নির্ভর করে? বৃষ্টির উপরে। তো আমরা এখানে সো ব্যবহার করতে পারি। তুমি যদি এখানে অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করো, এখানে সো ব্যবহার করবে, এখানে সো ব্যবহার করবে, এখানে অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করবে ফলাফল বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে? এরপরে দেখো, তুমি বলতে পারো ড্যাশ ট্রিজ প্লে ভাইটাল রোল অন দ্য ক্লাইমেট, এই গাছটি করে আমাদের জলবায়ুর উপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা এখানে বলতে পারি যে অলসো, এগেইন, অথবা বলতে পারি ফার্স্টলি। প্রথমত আমরা গাছ হচ্ছে কি আমাদের জলবায়ুর উপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে বলতে পারি যে ট্রিজ কিপ দ্য সোয়েল স্ট্রং, এই গাছপালা কি করে? মাটিটাকে শক্ত করে। তুমি যদি জি নাম্বারে ফার্স্টলি ব্যবহার করো, এখানে দিবে সেকেন্ডলি। প্রথমত এটা করে, দ্বিতীয়ত এটা করে। আর তুমি যদি এখানে ব্যবহার করো এগেইন, তাহলে এখানে দিবে মোর ওভার বা অলসো বা এগেইন, এরকম দিবে। হ্যাঁ, এরপরে দেখো, ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, এই গাছপালা কি করে? গাছপালা বন্যা থেকে আমাদেরকে রক্ষা করে। তাহলে তুমি এখানে যদি ফার্স্ট দাও, এখানে যদি সেকেন্ড দাও, তাহলে এখানে দিবে থার্ড। তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, সিকোয়েন্স বুঝাইছে, প্রথমে এটা তারপরে এটা। আর তুমি যদি এখানে ব্যবহার করো এগেইন, তাহলে এখানে করবে অলসো, এখানে করবে মোর ওভার। এরপরে দেখো, ড্যাশ মেনি আদার ন্যাচারাল ক্লাইমেট, আরও অন্যান্য। তাহলে আমরা এখানে লাস্টে বলতে পারি কি ফাইনালি, এটা আরও যে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে রক্ষা করে। এটা তেমন কঠিন কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে কি, আমি তোমাদেরকে বুঝাই বলি যে তোমরা পড়ালেখা করো না, এটা হচ্ছে মূল সমস্যা। মানে সব কথার মূল কথা হচ্ছে এটা। ধরে নাও তোমার ইংরেজিতে সমস্যা, এখন তুমি বলতে পারো, তুমি যেহেতু ক্লাস করতেছো, তুমি বলতে পারো যে ভাই আমার ইংরেজিতে সমস্যা, এটা সমাধান করব কিভাবে? একটাই অ্যান্সার পাবে, পড়তে হবে। পড়বে কীভাবে? এই যে আমি পড়াচ্ছি, তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি এভাবে পড়তে হবে। এখন তোমাকে আমি আজকে ক্লাস করানোর পর তোমাকে হোমওয়ার্ক দিলাম। তোমাকে কি হোমওয়ার্ক দিলাম? আমি তোমাকে আজকে যে কানেক্টরগুলো পড়াইলাম, এই প্রত্যেকটা স্ক্রিনশট দেখে দেখে শব্দগুলো কোথায় ব্যবহার করতে হয় এই জিনিসগুলো খাতায় লিখে টানা মুখস্থ করবে। করার পরে তুমি বিগত বছরের যে প্রশ্নগুলো আমি তোমাকে যেভাবে সলভ করে দিলাম এভাবে করবে। এখন বলতে পারো ভাই আপনি একটা বোর্ড কোশ্চেন সলভ করালেন, বাকিগুলো কীভাবে করবো? খুব সোজা, ইউটিউব আছে হাতে, ইউটিউবে সার্চ দাও। আমি ঢাকা বোর্ড করালাম, তুমি রাজশাহী বোর্ড করো, তুমি ইউটিউবে সার্চ দাও এইচএসসি কানেক্টর রাজশাহী বোর্ড 19 কোশ্চেন সলভ। ওখানে তুমি 1000টা ভিডিও পাবে। ওখানে ভিডিওগুলোতে তুমি ব্যাখ্যা সহ দেখতে পাবে যে কেন ব্যবহার করা হয়েছে, কোনটার অর্থ কী। মোট কথা হচ্ছে তুমি পারো না, তোমাকে পড়তে হবে। তুমি পারো না, পড়তেও বসো না, তুমি কোনো কোর্সেও ভর্তি হবে না, তাহলে কিভাবে পাস করবে? তোমার চেহারা দেখে নাম্বার দিবে?
স্যার তোমার খাতা দেখবে, তুমি খাতাতে কি লিখছো সেটা দেখবে, তোমার চেহারা দেখবে না। তোমার যদি আমার মতো নুরানি চেহারা হয় তার কোনো লাভ হবে না। কারণ কি? কারণ স্যার তোমার চেহারা দেখবে না, দেখবে তোমার খাতা, খাতার মধ্যে তুমি কি লিখে আসছো। তুমি 2 বছর কষ্ট করছো। অনেক স্টুডেন্ট আমাকে বলে মেসেজ দিয়ে, ভাই আমি গরিব, আমি তো এমবি কিনারে টাকা পাই না, কিভাবে কোর্সে ভর্তি হবো, কি করব। ভাই তোমার টিচার এগুলো দেখবে না, বিশ্বাস না তুমি খাতায় লিখে আসো, লাস্ট পৃষ্ঠায় তুমি লিখে আসো তোমার জীবন বৃত্তান্ত। স্যার আমার বাপ মরে গেছে 10 বছর আগে, আমি নিজের ফ্যামিলি চালাই, আমি অনেক কষ্ট করে মানুষ হয়েছি, কষ্ট করে এই করছি সেই করছি। স্যার তোমাকে ওইটার জন্য একটা নাম্বারও বাড়তি দিবে না, কারণ আমাদের দেশে গরিব কোটা নামে কোনো কোটা নাই যে তোমাকে নাম্বার দিবে। স্যার দেখবে তোমার খাতা, তোমার খাতাতে যদি লেখা ভালো থাকে তোমাকে নাম্বার দিবে, লেখা নাই তো দেখবে না তুমি বড় লোক নাকি গরিব, সাদা নাকি কালো, লম্বা নাকি খাটো, এগুলো দেখবে না। স্যার দেখবে তোমার খাতা, খাতাতে লেখা ঠিক আছে, নাম্বার দিবে, ভালো রেজাল্ট করবে। তো এর বিকল্প কিছু নাই। তোমার যদি পড়ালেখা করতে ভালো নাও লাগে তাও পড়তে হবে, আর যদি ভালো লাগে তাহলে ভালো কথা। তো মোট কথা হচ্ছে ভাই পড়ালেখা করতে হবে, এর বাইরে কিছু নাই। পড়ালেখা করতে হবে, পড়ালেখা করতে হবে, এর কোনো বিকল্প নাই। এখন আমি আবারও বলতেছি, দেখো তোমাদের সাথে ঈদের আগে হয়তো বা আমার দেখা হবে না। এখন তোমাদের যাদের ইংরেজিতে সমস্যা, তোমরা চাইলে শুধুমাত্র ইংলিশ কোর্সে এনরোল করতে পারো। এইটার ফি 1990 টাকা। তবে তবে এই ক্লাসের ক্যাপশনে যে লিঙ্ক দেওয়া আছে ওখানে ক্লিক করে তুমি যদি প্রি বুকিং দিয়ে রাখো, তাহলে এপ্রিলের 1 থেকে 3 তারিখের মধ্যে তুমি 50% ডিসকাউন্টে 990 টাকায় ভর্তি হতে পারবে। আমাদের আরও অনেকগুলো কোর্স আছে, বাংলা আইসিটি এগুলো আলাদা আলাদা ভর্তি হতে পারবে, গ্রুপ কোর্স বা 3টাতে একসাথে বা সবগুলো বিষয়ে ভর্তি হতে পারবে সবগুলোতে। আমাদের এটা গত কয়েকদিন আগে ডিসকাউন্টে ভর্তি হয়েছে, অলরেডি 650+ স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেছে, শুধুমাত্র আমাদের ফ্রি ক্লাসগুলো করে। তোমাদের এইচএসসি পরীক্ষার এখনও রুটিন দেয়নি, এখনও মনে করো আমরা কোর্স শুরুই করিনি, তারপরও 650+ স্টুডেন্ট শুধুমাত্র আমাদের ক্লাসগুলো করে আমাদের উপর ভরসা রাখে ভর্তি হয়েছে। কারণ গত বছর আমাদের 1900+ স্টুডেন্ট আমাদের এই এফআরবি ব্যাচে ছিল, যেখান থেকে 288+ স্টুডেন্ট এ প্লাস পাইছে আলহামদুলিল্লাহ। আর এই সবগুলো স্টুডেন্ট পাস করছে, একটা স্টুডেন্টও ফেল করেনি। ওই কোর্সটা ছিল মাত্র 32 দিনের কোর্স, 32 দিনের প্রোগ্রাম থেকে এই কিছু হয়েছে। তো এই যে দেখতেছো না ক্লাস করতেছে 22 ব্যাচে 23 ব্যাচে, এদের খাই দেয় কী কাজ, আমাদের ক্লাসগুলো করবে ভালোবেসে। কারণ আমাদের থেকে তারা যে উপকারটা পাইছে, আমাদের থেকে যে হেল্পটা পাইছে পরীক্ষার আগ মুহূর্তে, এটা কোথাও পাবে না। তুমি গত 2 বছর পড়ালেখা করনি, কিন্তু লাস্ট 2 মাস সিরিয়াসলি পড়ালেখা করলে তুমি ভালো কিছু করতে পারতেছো। যেমন ইংরেজি কোর্সের দায়িত্বে থাকবো আমি, এখানে 40টা ক্লাস নিব। এই 40টা ক্লাসের মধ্যে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বেসিক ইংলিশ, তারপর ভোকাবুলারি, রিটেন পার্ট, যা যা দরকার A to Z এর মধ্যে আমি নিজে তোমাকে পড়াবো। এই জন্যই তোমরা আমাদের উপরে ভরসা রেখে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। অলরেডি 650+ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এই এফআরবি 2.0 কোর্সে। যারা প্রি বুকিং করোনি এখনও, উপরে ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই প্রি বুকিং করো, আর ভর্তি হয়ে যাবে 1 থেকে 3 তারিখের মধ্যে ডিসকাউন্টে ভর্তি হয়ে যাবে। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারো। কারো যদি কোনো সমস্যা থাকে এখনই জানাইতে পারো। লিমন, না ভাই সায়েন্সের কোনো আমাদের প্ল্যান নাই। হ্যাঁ বাদন, শুধু আইসিটিতে ভর্তি হইতে পারবে। আইসিটি কোর্সের ফি লাগবে 750 টাকা যদি প্রি বুকিং করো। তো এখনই প্রি বুকিং করো, আর 1 তারিখে 750 টাকাতে ভর্তি হয়ে যাবে। আরও কয়েকটা বোর্ড আমার ইউটিউব চ্যানেলে পাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গনি আমিন, BANIAMIN। এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলে পাবেন। দেখো ক্লাস মিস করলেও ক্লাস রেকর্ডেড থাকবে, পরিসংখ্যান ক্লাস করানো হয়। এই যে তুমি যে গ্রুপ কোর্স মানবিক বিভাগের, এটাতে মানবিক বিভাগের সবগুলো বিষয়ের ক্লাস পাবে। এটার কোর্স ফি 990 টাকা লাগবে ডিসকাউন্টে, এটাতে ভর্তি হয়ে যাবে, সবগুলো ক্লাস পাবে। ভর্তি হইতে কত টাকা লাগবে এটা ক্যাপশনে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। ফার্স্ট পেপারও করাইছি, সেকেন্ড পেপারও করাইছি। এইটা এইচএসসিদের, এইচএসসি 24-25 ব্যাচের, এসএসসিদের না। এইটা হচ্ছে 2 মাসের কোর্স, এপ্রিলের 20 থেকে জুনের 20 তারিখ পর্যন্ত 2 মাসের কোর্স। 2 মাসের মধ্যে A to Z কমপ্লিট করানো হবে। তবে ক্লাস 25 ব্যাচের ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড পাবে।
আচ্ছা শান্ত, তুমি যদি ইংলিশ কোর্স কিনছো তুমি আমার আইডিতে মেসেজ দিও বা পেজে মেসেজ দিও এ ব্যাপারে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের উপরে এক্সাম থাকবে, এক্সামের ব্যবস্থা আছে, পাশাপাশি পরীক্ষার আগে ফাইনাল রিভিশন তোমার হচ্ছে এক্সাম হবে। যারা যারা ভর্তি হয়েছে অসংখ্য ধন্যবাদ আমাদের উপরে বিশ্বাস রাখার জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে আবার দেখা হবে আমাদের ঈদের পরে ইংলিশ ক্লাস নিয়ে দেখা হবে। আর বাকি ক্লাস তো তোমরা স্বপ্নপূরণ প্রিমিয়াম ব্যাচে ওখানে ফ্রিতে করতে পারতেছো, ওখানে তোমরা করে নিবে সবাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো, সবাইকে অগ্রিম ঈদ মোবারক, আঙ্কেল আন্টিকে আমার সালাম দিও, আমার জন্য দোয়া করতে বলো, আমাদের জন্য দোয়া করতে বলো। দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের সাথে ক্লাসে। আসসালামু আলাইকুম।